গাইজ, ওয়েলকাম টু অ্যানাদার এপিসোড অফ নাম্বার সিস্টেম। আজ আমি যে টপিকসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে টেস্ট অফ ডিভিজিবিলিটি অফ এ নাম্বার, অর্থাৎ একটা নাম্বারের বিভাজ্যতার নিয়ম। অর্থাৎ একটা নাম্বার 2, 3, 4, 5, 6, 7, 8 এরকম বিভিন্ন সংখ্যা দ্বারা ভাগ যাবে কিনা বা সেই ভাগ যাওয়ার নিয়মটা কি সেই নিয়ে এই ভিডিওতে আমি আলোচনা করব। তো প্রথমেই আসি একটা নাম্বার ডিভিজিবল বাই 2 হওয়ার শর্ত। অর্থাৎ একটা সংখ্যা কখন 2 দ্বারা বিভাজ্য হবে। যদি সংখ্যাটা জোড় সংখ্যা হয় তাহলে কিন্তু সংখ্যাটা 2 দ্বারা বিভাজ্য হবে। এবার জোড় সংখ্যাটা কি না, জোড় সংখ্যা হচ্ছে যে সংখ্যা 2 দ্বারা বিভাজ্য সেটাই জোড় সংখ্যা। আমি জোড় সংখ্যা কি আগের ভিডিওতে আলোচনা করেছিলাম, যদি তোমরা সেই ভিডিওটি মিস করে থাকো তাহলে আই বাটনে গিয়ে দেখে নেবে। তো জোড় সংখ্যা বলতে যে সংখ্যার শেষে কত থাকবে, 0, 2, 4, 6, 8 এর যে কোনো একটি থাকবে। সেটাই কি জোড় সংখ্যা, আর সেই সংখ্যাই কি হবে 2 দ্বারা বিভাজ্য হবে। তাহলে জোড় সংখ্যা যদি না হয়, অর্থাৎ যদি 0, 2, 4, 6, 8 এগুলো যদি না থাকে তাহলে সেই সংখ্যাটা জোড় নয়, বিজোড় সংখ্যা, এবং সেই সংখ্যাটা তাহলে 2 দ্বারা বিভাজ্য হবে না। এবার আমি আলোচনা করব একটা নাম্বার কখন 3 দ্বারা বিভাজ্য হবে। যদি একটা সংখ্যার প্রত্যেকটা ডিজিটের সাম 3 দ্বারা বিভাজ্য হয়, সামটা যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে কিন্তু সংখ্যাটাও 3 দ্বারা বিভাজ্য হবে। একটা এক্সাম্পলের সাহায্যে আমি দেখাচ্ছি। সাপোজ ধরো একটা নাম্বার লিখছি 2348, ঠিক আছে, একটা 4 অঙ্কের সংখ্যা, কত 2348। তো আমি সাম করি 2 + 3 + 4 + 8, প্রত্যেকটা দেখো ডিজিটের আমি সাম করব। তাহলে কত হবে, 2 3 5 4 9 8 17। এবার 17 কি 3 দ্বারা বিভাজ্য? 17 3 দ্বারা বিভাজ্য নয়, তাহলে কিন্তু এই 2348 সংখ্যাটাও 3 দ্বারা বিভাজ্য হবে না। তাহলে আমি আরেকটা এক্সাম্পল নিচ্ছি যেটা আমি দেখাবো 3 দ্বারা বিভাজ্য হবে। সাপোজ 1 3 5 7 2, তাহলে একটা 5 অঙ্কের সংখ্যা লিখলাম, কত 13,572। তাহলে এর প্রত্যেকটা অঙ্ককে আমি যোগ করব, 1 + 3 + 5 + 7 + 2, যোগ কত হবে 3 একে 4, 5 4 9, 9 7 16, 17 18। দেখো যোগফল হচ্ছে 18। 18টা কি 3 দ্বারা বিভাজ্য, 3 6 18। তাহলে কিন্তু এই পুরো সংখ্যাটা মানে 13,572 সংখ্যাটা কিন্তু 3 দ্বারা বিভাজ্য হবে। তাহলে 3 দ্বারা বিভাজ্য হতে হলে কি হতে হবে না, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ডিজিটের সামকে 3 দ্বারা বিভাজ্য হতে হবে। যত বড় সংখ্যাই হোক না কেন সেটা ডাজ নট ম্যাটার, প্রত্যেকটা ডিজিটের সাম যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে কিন্তু পুরো সংখ্যাটাও 3 দ্বারা বিভাজ্য হবে। একটা সংখ্যা কখন 4 দ্বারা বিভাজ্য হবে না, আমি এই ক্ষেত্রে ফোকাস করব সবসময় শেষ দুটো ডিজিটের দিকে। শেষ দুটো ডিজিট নিয়ে যে নাম্বারটা হবে সেটা যদি 4 দ্বারা বিভাজ্য হয় তাহলে কিন্তু পুরো সংখ্যাটাও 4 দ্বারা বিভাজ্য হবে। একটা এক্সাম্পলের সাহায্যে দেখাচ্ছি। সাপোজ ধরো 5 3 2 2 4, ঠিক আছে। আমি এখানে লক্ষ্য করব এককের ঘরে এবং দশকের ঘরের দিকে। তাহলে এককের ঘরের আর দশকের ঘরের অঙ্কটা মিলে কত নাম্বার পাচ্ছি, 24 বা 24। 24 কি 4 দ্বারা বিভাজ্য? 24 4 দ্বারা বিভাজ্য, 4 6 24। তাহলে কিন্তু এই 53,224 সংখ্যাটাও 4 দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমি সবসময় শেষ দুটো ডিজিটের দিকে ফোকাস করব। শেষ দুটো ডিজিট নিয়ে যে নাম্বারটা পাবো সেটা যদি 4 দ্বারা বিভাজ্য হয় পুরো সংখ্যাটাও কিন্তু 4 দ্বারা বিভাজ্য হবে, এবং এইটা যদি 4 দ্বারা বিভাজ্য না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু পুরো সংখ্যাটাও 4 দ্বারা বিভাজ্য হবে না। এটা এক্সাম্পল নিচ্ছি 1 3 3, ধরো 3 1। তাহলে শেষের দুটো ডিজিট নিয়ে কি পাচ্ছি 31। 31 4 দ্বারা বিভাজ্য নয়, তাহলে কিন্তু এই 13,331 সংখ্যাটাও 4 দ্বারা বিভাজ্য হবে না। একটা সংখ্যা কখন 5 দ্বারা বিভাজ্য হবে না, এটা একদম সহজ। আমি সবসময় ফোকাস করব শেষ ডিজিটটার দিকে, মানে এককের ঘরের অঙ্কটার দিকে। এককের ঘরে যদি 0 বা 5 থাকে তাহলে কিন্তু সংখ্যাটা 5 দ্বারা বিভাজ্য হবে। তাহলে সাপোজ একটা নাম্বার লিখছি, ধরো 1 3 2 5 5। তাহলে শেষে কত আছে 5 আছে, এককের ঘরে 5 আছে, তাহলে কিন্তু পুরো সংখ্যাটা 5 দ্বারা বিভাজ্য। বা যদি 0 থাকতো, মানে সাপোজ ধরো 1 3 0 2 0, শেষে 0 আছে, তাহলে কিন্তু সংখ্যাটা 5 দ্বারা বিভাজ্য হবে। কিন্তু এই 0 5 বাদে যদি অন্য কিছু থাকতো, সাপোজ ধরো 2 3 1 7 4, 4 আছে শেষে এককের ঘরে, তাহলে এটা কিন্তু 5 দ্বারা ভাগ হবে না। তাহলে 5 দিয়ে ভাগ দিতে গেলে এককের ঘরে হয় 0 থাকতে হবে, না হলে
5 থাকতে হবে। ঠিক আছে, একটা সংখ্যা কখন 6 দ্বারা বিভাজ্য হবে, অর্থাৎ 6 দিয়ে ভাগ যাওয়ার নিয়মটা কি? না, 6 দিয়ে ভাগ যেতে গেলে সংখ্যাটাকে অবশ্যই 2 দিয়ে ভাগ যেতে হবে এবং 3 দিয়ে ভাগ যেতে হবে। অর্থাৎ একটা সংখ্যা যদি 2 এবং 3 উভয় সংখ্যা দ্বারাই বিভাজ্য হয়, তাহলে কিন্তু বলতে পারবো সংখ্যাটা 6 দ্বারা বিভাজ্য হবে। ঠিক আছে, সাপোজ একটা নাম্বার লিখছি আমি, ধরো 219, তাহলে এই সংখ্যাটা কি বিজোড় সংখ্যা, শেষে 9 আছে, মানে কিন্তু 2 দিয়ে ভাগ যাবে না, 2 দ্বারা ডিভিজিবল হবে না। তাহলে আমার 3 দিয়ে ভাগ যাওয়া হবে না সেটা আমার চেক করার কোনো প্রশ্নই আসে না, যেহেতু আমি 6 দিয়ে চেক করব। 2 দিয়ে যেহেতু হচ্ছে না, আমি বলে দিতে পারবো এটা 6 দিয়েও হবে না। যদি দেখি 2 দিয়ে হচ্ছে, পাশাপাশি 3 দিয়েও হচ্ছে, তখন কিন্তু বলতে পারবো 6 দিয়ে হবে। তাহলে আমি একটা এক্সাম্পলের সাহায্যে দেখাচ্ছি। সাপোজ নাম্বারটা হচ্ছে 216, তাহলে দেখতে পাচ্ছ এটা জোড় সংখ্যা, শেষে 6 আছে, তাহলে কিন্তু 2 দিয়ে ভাগ যাবে, তাহলে এটা লিখতে পারবো 2 দ্বারা বিভাজ্য। আচ্ছা, এবার দেখবো 3 দ্বারা ভাগ যাচ্ছে কিনা, ডিজিট গুলো সাম করি, কত হচ্ছে 2 একে 3, 3 6 9, দেখো যোগফলটা 9, 9টা কিন্তু 3 দিয়ে ভাগ যাচ্ছে, 3 3 9, তাহলে কিন্তু 216 সংখ্যাটাও কত হচ্ছে, এটা 3 দ্বারা বিভাজ্য হচ্ছে। তাহলে আমি দেখলাম 2 দ্বারাও বিভাজ্য হচ্ছে, 3 দ্বারাও বিভাজ্য হচ্ছে, তাহলে আমি কি বলতে পারবো 216 সংখ্যাটা 6 দ্বারাও বিভাজ্য হবে। ঠিক আছে, এবার নেক্সট আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে একটা নাম্বার কখন 7 দ্বারা ডিভিজিবল হবে। তো আমি একটা এক্সাম্পলের সাহায্যে দেখাচ্ছি। সাপোজ ধরো একটা নাম্বার লিখলাম 658, 3 অঙ্কের সংখ্যা। তো এর এককের ঘরে যে অঙ্কটা থাকবে কত আছে, 8 আছে, তাহলে 8কে আমি প্রথমে 2 দিয়ে গুণ করব, তাহলে 8 দুগুণে কত পাচ্ছি, 16 পাচ্ছি। ঠিক আছে, আচ্ছা এবার এই যে বাকি যতগুলো অঙ্ক আছে সেগুলো দিয়ে যে নাম্বারটা পাচ্ছি, কত পাচ্ছি, 65। এবার এই 65 থেকে এই 16টা বিয়োগ করব, বিয়োগ করে কত পাচ্ছি, 49 পাচ্ছি। বিয়োগ ফলটা যদি 7 দ্বারা বিভাজ্য হয়, তাহলে কিন্তু বলতে পারবো পুরো সংখ্যাটাও 7 দ্বারা বিভাজ্য হবে। দেখো 49 7 দ্বারা বিভাজ্য, 7 7 49, তাহলে কিন্তু 658টাও 7 দ্বারা বিভাজ্য হবে। তাহলে 7 দিয়ে ভাগ যাওয়ার নিয়ম কি, এককের ঘরে যাই থাক না কেন আমি তার দ্বিগুণ করব, করে বাকি যে অঙ্কগুলো থাকবে সেগুলো থেকে ওই দ্বিগুণ সংখ্যাটাকে বিয়োগ করব। বিয়োগ ফলটা যদি 7 দিয়ে ভাগ যায়, তাহলে পুরো সংখ্যাটাও কিন্তু 7 দিয়ে ভাগ যাবে। ঠিক আছে, এবার একটা এক্সাম্পলের সাহায্যে দেখাচ্ছি 7 দিয়ে ভাগ হবে না। সাপোজ ধরো 495, এককের ঘরে কত আছে, 5 আছে, তাহলে 5 দুগুণে কত, 10। এবার 49 থেকে 10টাকে বাদ দিই, কত পাচ্ছি, 39। 39 কি 7 দ্বারা বিভাজ্য, 7 দ্বারা বিভাজ্য নয়, তাহলে কিন্তু 495টা 7 দ্বারা ভাগ হবে না। এবার আমি এটা চেক করে দেখিয়ে দিচ্ছি, দেখো 658 কিন্তু 7 দিয়ে ভাগ যাবে, দেখো 7 9 63, 2 8 7 4 28, 7 দিয়ে ভাগ যাচ্ছে, ভাগফল ভাগশেষ মিলে যাচ্ছে, তাহলে 7 দিয়ে ভাগ যাচ্ছে। 495 দেখো 7 দিয়ে ভাগ যাবে না, 7 7 49, 5 নামলো 0 দিয়ে, দেখো ভাগশেষ কত রয়ে যাচ্ছে, 5 রয়ে যাচ্ছে। ঠিক আছে, তাহলে ভাগ মিলছে না, তাহলে 495 7 দিয়ে ভাগ যাচ্ছে না। ঠিক আছে, একটা সংখ্যা কখন 8 দ্বারা বিভাজ্য হবে, না এখানে আমি ফোকাস করব শেষ 3টে ডিজিটের দিকে। শেষ 3টে ডিজিট দিয়ে যে নাম্বারটা হবে সেই নাম্বারটা যদি 8 দিয়ে ডিভিজিবল হয়, তাহলে কিন্তু বলতে পারবো পুরো সংখ্যাটাও কিন্তু 8 দিয়ে বিভাজ্য হবে। একটা এক্সাম্পল নিচ্ছি, দেখো সাপোজ ধরলাম একটা নাম্বার 45320, 45,320। আচ্ছা, 4 দিয়ে ভাগ যাওয়ার সময় আমি ফোকাস করেছিলাম শেষ 2টো ডিজিটের দিকে, এখানে ফোকাস করব শেষ 3টে ডিজিটের দিকে। তাহলে আমি এখানে একক, দশক, শতক, শেষ 3টে ডিজিট নিয়ে কি পাচ্ছি, 320 পাচ্ছি। এবার 320 কি 8 দিয়ে বিভাজ্য, 8 দিয়ে দেখো অবশ্যই বিভাজ্য হবে, 8 4 32, 0 0 নামলো 0, তাহলে 40। ঠিক আছে, ভাগ মিলে যাচ্ছে, তাহলে কিন্তু এই 45,320 সংখ্যাটাও কিন্তু 8 দিয়ে বিভাজ্য হবে। আচ্ছা, আরেকটা এক্সাম্পল নিচ্ছি, ধরো 15,300 ধরো 22, 322 সংখ্যাটা 8 দিয়ে বিভাজ্য নয়, তাহলে কিন্তু এই সংখ্যাটাও কিন্তু 8 দিয়ে বিভাজ্য হবে না। তাহলে যত বড়ই সংখ্যা থাকে না কেন, আমি শেষ 3টে ডিজিটে চলে যাব, সেইটা দিয়ে যে নাম্বারটা ফর্ম হবে সেই নাম্বারটা
দিয়ে বিভাজ্য হয় তাহলে কিন্তু পুরো সংখ্যাটাও 8 দিয়ে বিভাজ্য হবে, না হলে কিন্তু হবে না। এবার নেক্সট আমি যেটা বলবো সেটা হচ্ছে একটা সংখ্যা কখন 9 দ্বারা ডিভিজিবল হবে। না এক্ষেত্রেও আমি প্রত্যেকটা ডিজিটকে যোগ করব। যোগফলটা যদি 9 দিয়ে বিভাজ্য হয় তাহলে কিন্তু পুরো সংখ্যাটাও 9 দিয়ে বিভাজ্য হবে। তাহলে আমি কি করবো, প্রত্যেকটা ডিজিটে যোগ করব। তাহলে ধরো একটা সংখ্যা নিচ্ছি আমি 2169, 4 অঙ্কের একটা সংখ্যা নিলাম, প্রত্যেকটা ডিজিটকে যোগ করব। 2 + 1 + 6 + 9 যোগ করবো। তা দেখো 2 একে 3, 3 6 9, 9 9 18, যোগফলটা কি হচ্ছে 9 দিয়ে বিভাজ্য হচ্ছে, 9 দুগুণে 18, তাহলে কিন্তু এই সংখ্যাটাও 9 দিয়ে ভাগ যাবে। ঠিক আছে, এবার যদি যোগফলটা 9 দিয়ে ভাগ না যায় তাহলে কি হবে, ধরো সেক্ষেত্রে আমি একটা এক্সাম্পল নিচ্ছি, ধরো 3 1 5 2 যোগ করব। 3 + 1 + 5 + 2 কত হচ্ছে না 11 হচ্ছে। 11 তো 9 দ্বারা ভাগ যাবে না, তাই তো, 9 দিয়ে বিভাজ্য নয় 11, তাহলে কিন্তু এই 3152 সংখ্যাটাও 9 দিয়ে ভাগ যাবে না। 9 দিয়ে ভাগ যেতে গেলে কি করতে হবে, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ডিজিটের সামকে 9 দিয়ে ভাগ দিতে হবে। যদি যায় তাহলে সংখ্যাটাও 9 দিয়ে ভাগ যাবে, সে যত বড় সংখ্যাই থাক না কেন, নাহলে কিন্তু সংখ্যাটা 9 দিয়ে ভাগ যাবে না। কোন সংখ্যা 10 দিয়ে ভাগ যাওয়ার নিয়ম কি, না সংখ্যাটা শেষের অঙ্কটা মানে এককের ঘরের অঙ্কটা যদি শূন্য থাকে তাহলে কিন্তু সংখ্যাটা 10 দিয়ে ভাগ যাবে। ঠিক আছে, আমি কিছু এক্সাম্পল নিচ্ছি, ধরো 2300, শেষে কত আছে 0, 10 দিয়ে ভাগ যাবে। 1580, শেষে কত আছে 0, 10 দিয়ে ভাগ যাবে। আচ্ছা 2355, শেষে কত আছে 5, 10 দিয়ে ভাগ যাবে, যাবে না, কেন, শেষে 5 আছে, 10 দিয়ে ভাগ যাবে না। 15020, শেষে 0 আছে, 10 দিয়ে ভাগ যাবে। তাহলে 10 দিয়ে ভাগ দিতে গেলে এককের ঘরে শূন্য থাকলেই হবে, তাহলে কিন্তু সংখ্যাটা 10 দিয়ে ভাগ যাবে। এবার নেক্সট আমি যেটা বলবো, একটা সংখ্যা কখন 11 দিয়ে ভাগ যাবে, না আমি আগে একটা এক্সাম্পলের সাহায্যে এটা বোঝাচ্ছি। ধরো একটা নাম্বার লিখলাম 286543, দেখো একটা 7 অঙ্কের সংখ্যা লিখলাম, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত। না এই অঙ্কটায় আমি ফোকাস করব বিজোড় স্থানীয় অঙ্ক এবং জোড় স্থানীয় অঙ্কের দিকে, মানে ইভেন প্লেস আর অড প্লেসের দিকে। আচ্ছা আগে আমি অড প্লেসগুলো নিচ্ছি। এবার অড প্লেস শুধু নয়, অড প্লেসের যে ডিজিটগুলো থাকবে সেগুলোর আমরা সাম বের করব। তাহলে এককের ঘরে দেখো অড প্লেস মানে কি, বিজোড় স্থানে যেগুলো আছে, মানে 1 নম্বর পজিশনে কত আছে 3 আছে, আচ্ছা 3। আচ্ছা তারপরের পজিশন বিজোড় কত, 3 নম্বর স্থান কত আছে 4 আছে, তাহলে 3 + 4। তারপরে 5 নম্বর পজিশন কত আছে 6, তারপরে 7 নম্বর পজিশন কত আছে 2। আচ্ছা এই ডিজিটগুলোকে আমি যোগ করব, তাহলে কত হচ্ছে 3 4 7, 7 6 13, 14 15, 15 পাচ্ছি যোগফলটা। আচ্ছা এবার হচ্ছে জোড় স্থানের অঙ্কগুলোকে যোগ করব, মানে ইভেন প্লেস সামটা বের করব। জোড় স্থানে কত আছে দেখো, জোড় স্থান মানে প্রথমে 2 নম্বর পজিশন 2, তারপরে 4 নম্বর পজিশন 5, তারপরে 6 নম্বর পজিশনে কত আছে 8, তাহলে এগুলো যোগ করলেও কত পাচ্ছি 15। এবার এই যে দুটো সাম পাচ্ছি না, এই দুটো সামকে এবার বিয়োগ করব, মানে অড প্লেসের সাম আর ইভেন প্লেসের সামকে বিয়োগ করব। বিয়োগ করে কত হচ্ছে 15 - 15 কত হচ্ছে 0। আচ্ছা বিয়োগ ফলটা যদি 0 হয় অথবা 11-র গুণিতক হয়, 0 হয় অথবা 11-র গুণিতক, 11-র গুণিতক বলতে 11 22 33 44 এইরকম বিভিন্ন সংখ্যাগুলো 11-র গুণিতক যদি হয় তাহলে কিন্তু বলতে পারবো এই সংখ্যাটাও কিন্তু 11 দিয়ে ভাগ যাবে, না হলে যাবে না। তাহলে প্রথমে কি করব, বিজোড় স্থানীয় অঙ্কগুলোর যোগফল বের করে নেব, তারপরে জোড় স্থানীয় অঙ্কগুলোর যোগফল বের করে নেব, ওই দুটো যোগফলকে বিয়োগ করব। বিয়োগফলটা যদি 0 হয় অথবা 11-র গুণিতক হয় তাহলে পুরো সংখ্যাটা 11 দ্বারা ভাগ যাবে। আচ্ছা এবার আমি বলে রাখি, তোমরা হয়তো অনেকেই ভাবছো যে কোনো সংখ্যা ভাগ যাবে মানে কি, আমি ভাগ করলেই বুঝতে পেরে যাবো সংখ্যাটা বিভাজ্য হচ্ছে না হয়নি, তো এই এত সব জেনে রাখার আমাদের কারণ কি। আচ্ছা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে আসে যে খুব কম সময়ের মধ্যে বলে যেটা 11 দ্বারা বিভাজ্য হবে নাকি, 10 দ্বারা হবে নাকি, 9 দ্বারা হবে নাকি। তো এই নিয়মগুলো যদি জেনে রাখতে পারো তাহলে কিন্তু খুব অতি সহজেই বিভিন্ন ধরনের প্রবলেমকে ফেস করতে পারবে এবং প্রবলেমকে সলভ করে ফেলতে পারবে খুব কম সময়ের মধ্যে। তাই জন্য এই নিয়মগুলো জেনে রাখা খুব জরুরি।
নেক্সট আমি যেটা বলবো, একটা সংখ্যা কখন 12 দ্বারা বিভাজ্য হবে। সংখ্যাটা যদি 3 এবং 4 উভয় সংখ্যা দ্বারাই বিভাজ্য হয়, তাহলে কিন্তু সংখ্যাটা 12 দ্বারাও বিভাজ্য হবে। 6 দ্বারা বিভাজ্য হওয়ার সময় আমি বলেছিলাম কি 2 এবং 3 দ্বারা বিভাজ্য হতে হবে, তাহলেই কি 6 দ্বারা বিভাজ্য হবে। ঠিক সেই রকমই এক্ষেত্রে সংখ্যাটাকে 3 দিয়েও ভাগ যেতে হবে এবং 4 দিয়েও ভাগ যেতে হবে। তো একটা এক্সাম্পল নিচ্ছি, সাপোজ ধরো 1 3 2 4, ঠিক আছে। তাহলে 3 দিয়ে ভাগ যাবে নাকি কি করে বুঝবো? ডিজিটগুলো সাম করবো, 1 + 3 + 2 + 4 কত হচ্ছে না 3 × 4 5 6 4 10 হচ্ছে। তো 3 দিয়ে 10 কি ভাগ যাবে? যাবে না। তাহলে এখানেও আমি আর চেক করবো না এটা 4 দ্বারা ভাগ যাবে না যাবে না। যদিও দেখতে পাচ্ছি এটা 4 দ্বারা ভাগ যাবে, কারণ শেষে 24 আছে, কিন্তু সেটা চেক করার দরকার নেই, যেহেতু 3 দ্বারা যাচ্ছে না আমি প্রথমেই বলে দেবো এটা 12 দ্বারাও যাবে না। ঠিক আছে, যদি 3 দ্বারা যায় তখনই চেক করবো 4 দ্বারা যাচ্ছে কিনা। আর 3 এবং 4 উভয় সংখ্যা দ্বারা বিভাজ্য হলে তখনই আমার 12 দ্বারা বিভাজ্য হবে। তো আরেকটা এক্সাম্পল নিচ্ছি, সাপোজ ধরো 1 5 2 4। তাহলে আমি ডিজিটগুলোর আগে সাম করব, 1 + 5 + 2 + 4, সে সামটা কত হচ্ছে 12। 12 কি 3 দ্বারা বিভাজ্য হচ্ছে, তাহলে এই সংখ্যাটাও 3 দ্বারা বিভাজ্য হবে। আবার শেষে কত আছে 24 আছে, দুটো অঙ্ক নিলে, তাহলে এই সংখ্যাটা কি 4 দ্বারা বিভাজ্য হবে। 3 দ্বারাও হচ্ছে 4 দ্বারাও হচ্ছে, তাহলে আমি কি বলতে পারবো এই সংখ্যাটা 12 দ্বারাও বিভাজ্য হবে। তাহলে 12 দিয়ে ভাগ যেতে গেলে কি হতে হবে? সংখ্যাটিকে 3 দিয়েও ভাগ যেতে হবে এবং 4 দিয়েও ভাগ যেতে হবে। নেক্সট আমি যেটা বলবো সেটা হচ্ছে একটা সংখ্যা কখন 25 দিয়ে ভাগ যাবে, অর্থাৎ 25 দিয়ে ভাগ যাওয়ার নিয়ম। তো আমি এক্ষেত্রে সংখ্যাটার শেষ দুটো ডিজিটের দিকে ফোকাস করব। সাপোজ ধরো একটা নাম্বার লিখছি 25075, তাহলে আমি এককের ঘরে আর দশকের ঘরের দিকে ফোকাস করব। কত হচ্ছে 75। 75 যে সংখ্যাটা, এটা কি 25 দিয়ে ভাগ যাবে? 25 × 3 = 75, 25 দিয়ে ভাগ যাচ্ছে, তাহলে কিন্তু পুরো সংখ্যাটাও 25 দিয়ে ভাগ যাবে, নাহলে কিন্তু যাবে না। তা নাম্বারটা যদি এরকম থাকতো, সাপোজ ধরো 13072, শেষে কত আছে 72, তাহলে 72 25 দিয়ে ভাগ যাবে না, তাহলে কিন্তু এই 13,072 সংখ্যাটাও 25 দিয়ে ভাগ যাবে না। তাহলে 25 দিয়ে ভাগ যেতে গেলে কি হতে হবে? সংখ্যাটার শেষ দুটো ডিজিট দিয়ে এই নাম্বারটা হবে, সেই নাম্বারটাকেও 25 দিয়ে ভাগ যেতে হবে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। কোনো কোয়ারি থাকলে আমাকে মেলও করতে পারো, মেল আইডি ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নাম্বার সিস্টেম রিলেটেড পরের ভিডিওতে। থ্যাংক ইউ।